হ্যালো বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সকলকে আমার পরিবারে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে সর্দির জন্য একটা হোম রেমেডি শেয়ার করব। এটার জন্য আমি যে 3টা উপকরণ নিয়েছি সেই 3টা আমাদের সবারই কিচেনে থাকে। দেখো, এখানে নিয়েছি আমি 1 চামচ ঘি, 1 চামচ আদাটাকে আমি পিষিনি, আমি গ্রেট করে নিয়েছি, আর 1 চামচ নিয়েছি আখের গুড়। এখন ঠান্ডা গরমের জন্য সবার ঘরেই সর্দি কাশি লেগেই আছে, সেজন্য তোমরা এই হোম রেমেডিটা ট্রাই করে দেখো, অনেকটাই উপকার পাবে। তবে যাদের সুগার আছে তারা এটা খাবে না, কারণ আমি গোটা গুড় দিয়ে বানাচ্ছি, সেজন্য সুগারের পেশেন্টরা অ্যাভয়েড। আমি প্রথমে ঘিটা গরম হতে দিয়ে দিচ্ছি। ঘিটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে, এবার আমি আদাটা দিয়ে দিলাম। আদা দিয়ে 2 সেকেন্ড মতন আমি ভেজে নেব, তারপরে আমি গুড়টা দিচ্ছি। আমি গ্যাসের আঁচটা একদম কমে রেখেছি, আস্তে আস্তে এটা ভাজা হতে দেব। এটা যখনই বানাবে তখনই এই 3টা পরিমাণ একদম সমান সমান নেবে। এটা একদম লাস্টে বানাবে, মানে এটা খেয়ে আর কিছু খাবে না, জল খাওয়ার পরে একদম এটা দেবে, দিয়ে খেয়ে শুয়ে পড়বে। এটা দেওয়ার পরে আর জল দেবে না। এটা খেতেও খুবই টেস্টি হয়, এটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পারে। এটা আজকে আমি আমার ছেলের জন্য বানাচ্ছি। দেখো, এটা আমার প্রায় হয়ে এসছে। যখন দেখবে এরকম একটা দলা হয়ে আসছে আর সাইড থেকে এরকম ভাবে ঘিটা রিলিজ করছে, তখন বুঝবে এটা হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে এটা নামিয়ে নিচ্ছি। দেখো, এটা আমার একদম রেডি হয়ে গিয়েছে। এবার এটা আমি আমার ছেলেকে দিয়ে দেব। নে এটা কেমন খেতে? ভালো। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। থ্যাংক ইউ।